রাধে রাধে। আজকে রবিবার, আর রবিবার হলো পাখিকে ডিম ভাত দেওয়ার দিন। তো ডিম সেদ্ধ বসানো হয়ে গেছে, এবার যাবো সজনে পাতা পাততে। সজনে পাতা পেরে এসে পাখির জন্য ডিম কুচিয়ে ভাত ঠাত দিয়ে সজনে পাতা দিয়ে সবকিছু দিয়ে মাখবো। তো চলো সজনে পাতা পাড়া যাক। চলে এসেছি গাইস সজনে পাতা পাততে। একটা ডাল পেরেছি, আর সব ডালগুলো ওপরে ওপরে, সব ডালগুলো ওপরে ওপরে পাড়া একটু সমস্যা হচ্ছে। দেখি তাও চেষ্টা করছি পারতে পারি। এই কটা পেরেছি, মনে হয় এই কটাই হয়ে যাবে। সজনে পাতা পাড়া হয়ে গেছে, এবার এগুলো নিয়ে থালার মধ্যে সব এক একটা করে পাতা ছাড়িয়ে নেবো। ছাড়িয়ে নিয়ে পাখি ডিম কুচিয়ে ভাত দিয়ে মাখিয়ে দেবো। পাতা পাততে গেলেই সবাই তাকিয়ে থাকে, সবাই কিছুই করতে যাচ্ছে। সবাই নেয়, আমিও নিয়েছি। পাতা ধুয়ে নিয়ে চলে এসেছি, এবার পাতাগুলোকে একটা একটা করে ছাড়িয়ে নেবো। আর ওদিকে ডিম সেদ্ধটাও হয়ে গেছে। ডিম সেদ্ধটা হয়ে গেলে ওটা তুলে নিয়ে এসে ছাড়িয়ে নেবো ডিমটা, তারপর সবকিছু মাখিয়ে পাখিকে দেবো। আর এই পাতাগুলো দেখে পাখিগুলো কি চেঁচাচ্ছে, আওয়াজ হয়তো তোমরা শুনতেই পাচ্ছ। শুধু ওদের কোনো পাতা কিছু একটা দেখলেই হয়েছে, ওরা ভাববে কি খাবার জিনিস দিচ্ছে না দিচ্ছে না করে চেঁচামেচি শুরু করে। এখনো চেঁচাচ্ছে, এগুলো ছাড়িয়ে ওদেরকে দেবো, তারপর ওরা শান্ত হবে খেয়ে। ডিম আর ভাত নিয়ে মাখানো, সবকিছু পাতা দিয়ে মাখানো হয়ে গেছে। এবার এটা পাখির কাছে নিয়ে যাব, তোমাদের পাখির রিয়াকশনটা দেখাবো, যে পাখিগুলো কিরকম লাফালাফি করে ডিম ভাতে এটা দেখে। দেখতে পাচ্ছ তোমরা কেমন করছে, ওরাও ডিম ভাত খুবই ভালোবাসে। দেখলেই লাফালাফি খাঁচার সামনে এসে বসে থাকবে। তো ওদের অপেক্ষা না করে ওদের দিয়ে দেওয়া যাক। প্রথমেই ছোট বাটিটা দিয়ে দেবো এই ছোট খাঁচায়। দেখো পাগলের মতো করছে ওরা। তো এই থালাটা এবার দিয়ে দেবো ওদের। এবার গাইস এইটা আমি দিয়ে দেবো পাখির বড় খাঁচাটায়। এবার খাবারটা দেয়া হয়ে গেছে, এবার সব ঝাঁপিয়ে পড়বে খেতে। এবার তো পাখিগুলো ডিম ভাত খেতে শুরু করে দিয়েছে, আর এই খাঁচায় বাচ্চাগুলোও নামছে আস্তে আস্তে খেতে। ওই যে ওখানে নিয়ে গিয়ে খাচ্ছে ওরা, আর এখানে তো সব গোল হয়ে বসে খেতে শুরু করে দিয়েছে। তোমরা দেখতেই পেলে পাখিগুলো কত ভালোভাবে ডিম ভাত গুলো খায়। তোমরাও তোমাদের পাখিকে ডিম ভাত দিতে পারো। আমি সপ্তাহে একদিন করে দিই, আর শীতকাল পড়ছে এবার দিয়ে দুবার করে দেবো, দুদিন করে দেবো সপ্তাহে। আর এমনি দিনে শুধু সানডেটা দিই, প্রত্যেক সানডেতে একদিন। গরমকাল নর্মাল ডে ওগুলোতে সপ্তাহে একবার করে দিই, আর শীতকাল পড়লে দুবার করে দিই, কারণ ডিম খেলে ওদের শরীরটাও গরম থাকবে, ওদেরও ভালো হয়। তোমরাও তোমাদের পাখিকে ডিম ভাত দেবে, পাখির ক্যালসিয়াম ভিটামিন সবকিছুর ঘাটতি কমে যাবে। পাখিটা আরো ভালো ডিম বাচ্চা করবে, পাখিদের শরীরও ভালো থাকবে। আর পাখির খাবারের বাটি আগে দিয়ে বের করে রেখেছি, যাতে পাখিগুলো ডিম ভাতটা আরো ভালো করে খেতে পারে। আর খাবার থাকলে খায়, তবে খাবার খাবার খায়, আবার ডিম ভাত খায়। ডিম ভাতটা আর খাবারের বাটি 1 ঘন্টা আগে বের করে রেখেছিলাম, যাতে ওদের খিদেটাও পেয়ে যায় আর ডিম ভাতটাও খেতে পারে। যাদের নতুন পাখি, যাদের পাখি ডিম ভাত খেতে চায় না,
তারা হলো পাখির খাবার 1-2 ঘন্টা আগে বের করে রাখতে পারো, যাতে পাখিটা খিদে পেয়ে যায়, তোমরা ডিম ভাত দিলে তখন তারা ওগুলো খেতে বাধ্য। এইভাবে তোমরা তোমাদের পাখিকে অভ্যাস করাতে পারবে। যাদের পাখি খায় না, যাদের পাখি খায় তাদের তো খুবই ভালো, খাবারও বের করা লাগে না, দিলেই খেয়ে নেয়। আমারটা আমি আজকে এমনি বের করে রেখেছি যাতে না খায় ওরা, এর জন্য। ওরা খাচ্ছে, এবার খেয়ে গিয়ে সব ঘটে ঢুকবে, ঘটে ঢুকে বাচ্চাগুলোকে খাওয়াবে। এই যে, এই যে ঘটে ঢুকে গেল, আবার বেরিয়ে গেল। এখানে হঠাৎ করে দেখি ঘটের ভেতর একটা অন্য পাখি ঢুকে বাচ্চাগুলোর ওপর হামলা করে দিয়েছে, বাচ্চাগুলোকে মারছিল, কেন বুঝতে পারছি না। ওই ওই কোনার ঘটে গিয়ে আবার বসে রয়েছে ভেতরে। এরকম এর আগেও এরকম অনেকগুলো বাচ্চা ডিম ফেলে দিয়েছে, বড় পাখিকে কামড়ে মারছে। কেন এরকম করে বুঝে, এই যে এই যে এই ঘটে ঢুকে বসে রয়েছে, এই যে। শুধু মারামারি করে সব পাখিগুলোর সাথে, ওর সব ঘট লাগবে। মানে যে কটা ঘটে পাখি ডিম বাচ্চা করবে ও সব ঘটে ঢুকে মারামারি করবে। ওই যে নীল পাখিটা ঘটের দিয়ে উঁকি মারছে, একটু আগে এই ঘরটায় এসছিল, তারপর এই এই ঘরটায় আসলো, আবার ওর ঘরটায় ঢুকেছে, এরকম করছে সেই থেকে। ডিম ভাত দিয়েছি না খেয়ে যেই সব পাখি খেতে নেমেছে, আর ও সেই ফাঁকে ওই ঘটে ঢুকে বাচ্চাগুলোকে মারতে শুরু করে দিয়েছে। আবার ওই ঘটে গিয়ে উঁকি মারছে নীল পাখিটা। নিজের ঘর থাকতে অন্য পাখির ঘটে গিয়ে শুধু উঁকি মারে। আর এই যে এইটা এই ঘটের পাখি, মা বাচ্চাগুলোর এই যে মাকে বের করে দিয়ে ওই নীল পাখিটা ঢুকে যায়, ঢুকে মারে বাচ্চাগুলোকে। এই ঘটে এসেছিল, ডিম ভাত দিয়েছি, ডিম ভাত না খেয়ে পাখিগুলো এরকম করছে গাই। পুরো অ্যাটাক মুডে আছে আজকে। যারা পাখি পোষো তাদের এই অভিজ্ঞতাটা খুবই আছে, যে একটা পাখি অন্য পাখির ঘরে ঢুকে ডিম ফেলে দেয়, বাচ্চা মেরে ফেলে, অন্য পাখির ঘর দখল করে নেয়। এগুলো যারা পাখি পোষে তাদের অভিজ্ঞতা খুবই আছে। এবার সেই ধরনের পাখিগুলো না রাখাই ভালো খাঁচায়, কারণ তার জন্য অন্য পাখিগুলোর ক্ষতি হয়, ডিম বাচ্চার ক্ষতি হয়, বড় বড় বাচ্চাগুলোকে পর্যন্ত মেরে ফেলে। বারবার আসছে পাখিটা, ঘরটাকে ভাবছি একটু সাইড করে দিয়ে এদিকে। ঘরটাকে এই ঘরটার কাছে দিয়ে দিলাম, ওটা থেকে একটু দূরে, জানি না কি জন্য করছে এরকম, এর আগে এরকম করেছে। এবার এই পাখিটাকে বেচে দিয়েই আসতে হবে, নাহলে খুব জ্বালা। ওই যে ওপরে গিয়ে বসে রয়েছে, ওই যে। আরেকটা কথা বলতে ভুলে গেছি, পাখির ঘরের এখানে যে টিনটা ছিল, এই টিনটা সরিয়ে দিয়েছি, কারণ রোদ্দুরটা এদিক থেকে পড়ে। এবার রোদ্দুরটা পাখির ঘরে না ঢুকলে পাখিগুলো সব গা ফুলিয়ে বসে থাকতো ঠান্ডায়, তো ওরা সরিয়ে দিয়েছে। এখন সব পাখিগুলো ঠিক হয়ে গেছে, চাঙ্গা হয়ে গেছে, সবগুলো রোদ্রে এসে বসে, ওদের খাবারের জলটায় রোদ্দুর পড়ে, খাবারে রোদ্দুর পড়ে, তো অনেক জীবাণু মারা যায়। তোমরা জানো রোদ্রের, সূর্যের আলোয় কত জীবাণু নষ্ট হয়ে যায়। তো জলটা ওদের গরম হয়ে যায়, ঠান্ডা জলটা, আর পাখিগুলো সব রোদ্রে এসে বসে থাকে। তারপর যখন পুরো রোদ্দুরটা পড়ে, প্রপার রোদটা, তখন স্নানও করে ওরা জলে, যেটা আগে করতো না। এই উপরের টিনটা ছিল, এটা থাকার সময় ওটা দিয়েছিলাম বৃষ্টির জন্য, যেহেতু বৃষ্টিতে এই এটা এরকম পাখির ঘরে পুরো জল দিত, এর জন্য টিনটা দিয়ে দিয়েছিলাম যাতে জল না যায়। এখন সরিয়ে দিয়েছি, কারণ এখন বৃষ্টির কোনো ইয়েও নেই, আবার যখন বৃষ্টি আসবে আবার টিনটা দিয়ে দেবো। আর এখানে পুটু এসে শুয়ে পড়েছে আবার। তোমরা একটু আগে দেখলে সামনে পাতার উপর শুয়েছিল, তো ওখানে শুয়ে পোষালো না, আবার এখানে চলে এসে শুয়ে পড়েছে। ওর হয়তো শরীর খারাপ করেছে, বুঝতে পারছি না। কদিন আগে ঠান্ডা লেগেছিল, চোখ টোক বন্ধ হয়ে গেছিল, নাক দিয়েও জল পড়তো, কিন্তু ঠান্ডাটা দেখছি কমে গেছে, কিন্তু হয়তো শরীরটা একটু ঝিমুনি ভাবটা রয়েছে, তার জন্য এখানে অনেক শুয়ে থাকে। পাখির ঘরে শুয়ে থাকে, পাখি যাতে কেউ চুরি করে না নিতে পারে। এর মধ্যে পাখির সব খাবার শেষ করে দিয়েছে পাখি খেয়ে, যা ডিম ভাত ছিল। এখন হলো খাবারের বাটিটা দেওয়ার জন্য লাফালাফি করছে, আমি বাড়ি ছিলাম না, এইমাত্র আসলাম, সে দেখছি সব খাবার শেষ করে দিয়েছে, শেষ করে এখন সব এখানটা এসে বসে সব লাফালাফি করছে খাওয়ার জন্য। তো ওদের খাবারের বাটিটা এখন ভরে দেবো, নাহলে বাচ্চাগুলোকে হয়তো খাওয়ানো হয়নি, ওর জন্য হয়তো ওরকম করছে, বাচ্চাগুলো করে যাতে খাইয়ে দিতে পারে। খাবারগুলো প্রথমে একটু ঝেড়ে নেবো, কারণ
এই খাবারের ভেতর এগুলো থাকেই, এদের খাবারের এই খোসাগুলো থাকে যেগুলোর জন্য ওরা খেতে খুবই অসুবিধা হয়। খাবারগুলো ঝেড়ে নিয়েছি, এবার ঝেড়ে নিয়ে পাখির খাঁচায় ভরে দেবো। খাবার দেওয়ার সাথে সাথে সব খেতে শুরু করে দিয়েছে, তার মানে ওদের খুবই খিদে পেয়েছিল। এবার বাটিটা কোনায় সেট করে দিই যেখানে থাকে, কোনায় করে দিয়েছে, এবার সব নেমে খাবে। আসলে বাচ্চাগুলো খায়, ওরা খায়, ওর জন্যই ডিম ভাতটা তাড়াতাড়ি সব শেষ হয়ে গেছে, নাহলে এত তাড়াতাড়ি সব শেষ হয় না। আর একটু দুটো তিনটের মধ্যে শেষ করে দেয়। এবার দেখছি তাড়াতাড়ি শেষ করে দিচ্ছে, যেহেতু খাবারের বাটিটা বের করে রেখেছিলাম সব বললাম আগেই, তার জন্য ওটা পুরোটা খেয়ে নিয়েছে। না খাবার খেত, ডিম ভাত খেত, এতে নষ্ট হতো ডিম ভাত, এতে পুরোটা ওরা খেয়ে নিয়েছে। এবার খাবার খাবে, খাবার খেয়ে আবার বাচ্চাদের খাওয়াবে, খাইয়ে তারপর শান্তি হবে। দেখতে পেলে পাখি কি সুন্দর ভালোভাবে ডিম ভাত গুলো খেতে ভালোবাসে, এই সব সাফ করে দিয়েছে। তোমরা তোমাদের পাখিকে ডিম ভাত দাও, পাখিরা খুবই ভালোবাসে। আমরা যেরকম আমাদের ভালো কোনো খাবার খেতে দিলে ভালোবাসি, কারণ পাখিরাও খুব ভালোবাসে। যখন থালাটা দেখাচ্ছি আবার ওরা চলে এসছে, আবার ভেবেছে ডিম ভাত দেবে, আবার পরের রবিবার দেবো, আজকে এই সপ্তাহে না, আবার পরের রবিবার ডিম ভাত দেবো, সেটারও আবার একটা ভিডিও হবে। আজকের ভিডিও গাইস এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও, আর ভালো না লাগলে সাবস্ক্রাইব করতে হবে না। আর জানিও তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। রাধে রাধে।